ভাগবতমে প্রথম স্কন্ধে প্রথম অধ্যায়ে 10 নম্বর শ্লোকে বর্ণিত আছে, কলিযুগের মানুষ অল্প আয়ু, মন্দগতি, কলহপ্রিয়, অলস, ভাগ্যহীন এবং সর্বোপরি নানা রকমের রোগের দ্বারা ব্যতিব্যস্ত। শ্রীচৈতন্য মহাপ্রভু কলিযুগে আবির্ভূত হয়ে কলিযুগের মানুষের মঙ্গল চিন্তা করে ও তাদের সুস্থ, আনন্দময়, সৌভাগ্য ও নিরোগ জীবনযাপন করার জন্য আমাদের জন্য শ্রী শিক্ষাষ্টকম লিখে রেখে গেছেন। মহাপ্রভুর নিজের একমাত্র লেখা শ্রী শিক্ষাষ্টকম আমরা এই ভিডিওতে পাঠ করব। মাত্র 8টি শ্লোকের পাঠের মধ্য দিয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করব, যাতে আমাদের জীবনে আমরা সুস্বাস্থ্য, সৌভাগ্য, শান্তি ও ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারি। সমস্ত ঋষি ও মনীষীগণ মহাপ্রভুর এই একমাত্র লিখিত বাণীকে কলিযুগের সমস্ত জাগতিক দুঃখ ও ক্লেশ দূর করার সর্বশ্রেষ্ঠ উপায় বলে স্বীকৃতি দিয়েছেন। আপনারা প্রতিদিন সকালে শিক্ষাষ্টকম পাঠ করুন, আর যদি পাঠ করা সম্ভব না হয় তবে অন্তত দিনে একবার ভিডিওটি চালিয়ে শিক্ষাষ্টকম পাঠটি শুনুন ও আপনারা আপনাদের জীবনের দুঃখ, কষ্ট, ঝগড়া, বিবাদ, দুর্ভাগ্য ও রোগ থেকে মুক্ত হন। চেতু দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবোধ জীবনম্ আনন্দাম বুদ্ধি বর্ধনং প্রতিপদং পূর্ণমিতাস্বাদনং সর্বাত্ম স্নানপঙ্করং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম্। নন্মন্করী বহুধা নিজ সর্বশক্তি স্তত্রাপিতা নিয়মিত শরণে না কালো ইতাজ্জিষি তব কৃপা ভগবন্নুমাপি দুর্গৈব মে দৃশ মিহাজানি ননুরাগ চিনাদপি শুনি চেনো তরোরপি সহিষ্ণু না অমানি না মানদেন কীর্তনীয় সদা হরি ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ী মম জন্মনি জন্মনীশ্বরে ভবতার ভক্তি অহৈতুকি তৈ ঐ নন্দতনুজ কিঙ্করং অতীতং মাং বিষমে ভবম্বুদ কৃপয়া তব পাদ পঙ্কজ স্থিত ধূলি সদৃশং বিচিন্তয় নয়নং গলদস্রু ধারয়া বদনং গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈ নির্চিতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি যুগায়িতং নিমেষেন চক্ষুষা প্রবিশায়িতম শূন্যায়িতং জগত সর্বং গোবিন্দ বিরহেন মে আশ্লিষ্য বা পাদরতং
পিনুষ্টমাম অদর্শনান মর্মাহতং করোতু বা যথা তথা বা বিদ্ধাতুলম পট মত প্রাণনাথ বস্তু সৈব না পড়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে, কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নন্মে গৌরতিশে নমো। জয় জয় শ্রী শিক্ষার স্তপঙ্কি জয়।